নমস্কার বন্ধুরা, আজকে ৩রা অক্টোবর, বৃষ্টির দিন। এই যে আমি আমার বকফুল গাছটা প্রুনিং করছি, আমার অল্পতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না। আমি করেছি যে আগে একটা বড় ভিডিও আপনাদের দেখিয়েছি, শেয়ার করেছি বকফুলের। এটা লাল বকফুল গাছ, দেখুন কত বড় গাছ, সবে কুড়ি আসবে আসবে করছিল। আমার অল্পতে পোষায় না বলে আমি আরেকবার কাটলাম। তো গাছটা এখন যেই পজিশনে আছে এর ডবল আবার হবে। মানে যদি 8খানা ডাল থাকে তো 10, মানে 8 দুগুণে 16টা ডাল হবেই হবে। তো আপনারা কিন্তু এই সময় এই প্রুনিংটা করতে পারেন। বৃষ্টি পড়লে তো খুবই ভালো, বৃষ্টির জলে হাইড্রোজেন পারঅক্সাইড থাকে, এটা একটা ন্যাচারাল ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে। তবুও আমি প্রুনিং করার পরে কিন্তু একটা অ্যালোভেরার টুকরো দিয়ে দেখুন কি সুন্দর ঘষে ঘষে দিচ্ছি। আর কিভাবে প্রুনিং করলাম, প্রত্যেকটা ডালের 3টে 4টে পাতা রেখে উপর দিক থেকে কেটে দিলাম। তো আপনারা ছুরিটাকে স্টেরালাইজ করে নেবেন। আমি অ্যালোভেরার টুকরো কেটেছিলাম, তারপর গোড়ায় একটুখানি খাবার দিলাম। এই রকম ফুল আমি কিন্তু শীতে পাবো। ধন্যবাদ সবাই।